আমের সিজন তো শেষ হয়ে যাবে কয়েকদিনে, কিন্তু এই শরবতের স্বাদ কি ভুলে থাকা সম্ভব? তাই আজ কোনো সাধারণ রেসিপি নয়, এমন এক ম্যাজিক দেখাচ্ছি যাতে 1 বছর পরেও আপনার মনে হবে আমগুলো এইমাত্র গাছ থেকে পেড়ে এনে বানানো শরবত। বিশ্বাস হচ্ছে না? একবার বানিয়েই দেখুন তবে। নমস্কার বন্ধুরা, পাকঘরের পাঠশালার গল্পে গল্পে রান্নার আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যে গল্পটি শুনব তার নাম অদৃশ্য কারিগর। ভোর হওয়ার আগেই যার ছোঁয়ায় ঘর জেগে ওঠে, অথচ রোদের প্রথম আলোটুকু দেখার আগেই যিনি রান্নাঘরের ধোঁয়া আর মশলার গন্ধে নিজের অস্তিত্ব বিলীন করে দেন, যার দিন শুরু হয় অন্যের প্রয়োজন দিয়ে আর শেষ হয় সবার তৃপ্তির নিঃশ্বাস গুনে। রান্নাঘরের ওই এক ফালি জানালাই তার বাইরের পৃথিবী। হলুদ মশলার কৌটো নাড়তে নাড়তে আজ আর মনে পড়ে না এক সময় ওই আঙুলে জল রঙের ছোপ লেগে থাকতো, লবণের সামান্য ভুলে যাকে কড়া কথা শুনতে হয়। তার হাতের নিখুঁত স্বাদটা সবার কাছে খুব স্বাভাবিক, যেন এটাই হওয়ার কথা ছিল। দুপুরের নিস্তব্ধতায় যখন ঘড়ির কাঁটা অলস ঘোরে, তখন তিনি খুঁজে ফেরেন সেই মেয়েটিকে যে আকাশ দেখে মেঘ গুনত। আজ তার অভিমান করারও সময় নেই, কারণ বিকেলের জলখাবারের আয়োজনে তাকে আবার ব্যস্ত হতে হবে। কেউ তার কাজের বেতন দেয় না, নেই কোনো নির্দিষ্ট ছুটি, অথচ তিনি এক মুহূর্ত থেমে গেলেই থমকে যায় একটা গোটা সংসার। সন্ধ্যায় যখন ড্রয়িং রুমে হাসির রোল ওঠে, তিনি পর্দার আড়ালে দাঁড়িয়ে মৃদু হাসেন। অন্যের স্বপ্নে রং চড়ানোই এখন তার একমাত্র শিল্প। রাত বাড়লে যখন সবাই গভীর ঘুমে, তিনি তখন শেষবারের মতো সদর দরজায় খিলটা পরীক্ষা করেন। তারপর জানালার দিকে তাকিয়ে দেখেন এক চিলতে আকাশ, যেখানে তিনি কোনো সম্পর্কের বাঁধনে নেই, যেখানে তিনি শুধুই একজন মানুষ। গৃহবধূ কোনো পেশা নয়, এক নীরব সাধনা। এই অদৃশ্য কারিগরটি না থাকলে কোনো বাড়ি কোনোদিন ঘর হয়ে উঠতে পারত না। দিন শেষে তার চাওয়া খুব সামান্য, একটুখানি স্বীকৃতি আর এক চিমটি সম্মান। আমের এই টক মিষ্টি স্বাদ যেমন বয়ামে বন্দী হলো, তেমনি আমাদের চারপাশের মানুষগুলোর ছোট ছোট অবদানগুলোকেও যেন আমরা সম্মানের সাথে আগলে রাখি। দিন শেষে এক গ্লাস শরবত হয়তো তৃষ্ণা মেটায়, কিন্তু এক চিমটি স্বীকৃতি মেটায় মনের ক্ষুধা। রেসিপিটি ভালো লাগলে পাশে থাকবেন আর প্রিয়জনকে এক গ্লাস ভালোবাসা উপহার দিতে ভুলবেন না। আজ তবে আসি, পাকঘরের পাঠশালায় দেখা হবে অন্য কোনো গল্পে।